যে ফুলের সাহচর্যে অতিরঞ্জিত হয়ে উঠল তোমার ফর্সা তীক্ষ্ণ ওই মুখ, সেই ফুল আমাকে অহর্নিশি অভিসম্পাত করে। কাছে গেলে ফুলের পাপড়ি হয়ে ওঠে শানিত কিরিচ, আর বাতাসে ভাসতে থাকে পোড়া ও পচা মাংসের গন্ধ আর মদ। ফুলের পরাগরেণু সহসায় হয়ে ওঠে বিষ গুঁড়ো, আর কুকুরের অতি কামুক জিহ্বার মতো ঝুলে পড়ে বৃতি। পুং ও গর্ভকেশর চক্রে জমতে থাকে কড়া অ্যালকোহল। এরপরও কি তুমি চাও আমি যাই ফুলের কাছে, আর যাবজ্জীবন বয়ে বেড়াই ফুলের ঘৃণা থুতু আর অভিশাপগুলি? তার চেয়েই ভালো তুমি ফুলের কাছে থাকো, আমি থাকি পাথর খণ্ডের কাছে। তুমি ফুল গন্ধ মাখো শরীরে, আর আমি পাথরের জটিল দুঃখ নিয়ে থাকি। দেখো আমি বারবার ভুলে যাচ্ছি যে আমি আসলে একটি প্রেমপত্র লিখছি। কেমন অদ্ভুত দেখো, গত 6-7 বছরও আমি প্রেমপত্র লিখতে শিখিনি, অথচ ভালোবাসতে শিখেছি। শিখে গেলাম পাথরের কঠিন দুঃখগুলি, শিখেছি ভাত শিকারের পদ্ধতি, দুরূহ হিসাব রক্ষণ, নদী ও নারীর পার্থক্য, যুক্তি তক্ক আর গপ্প, শিখেছি মদ্যপানের গভীর অর্থ আর আত্মহননের সমস্ত কৌশল। শিক্ষা বিভাগের উচিত মাধ্যমিক স্তর থেকেই প্রেমপত্র লিখতে শেখানো, কেননা মিউনিসিপাল কর্তৃপক্ষ আর কদিন পরেই শুরু করে দেবেন প্রেমের বাজার। মনে আছে একদিন ভোরে তুমি আমাকে দেখাতে চাইলে ঘাস ফুল, তার আগেই আকাশ সবুজ করে লক্ষ লক্ষ পঙ্গপাল এসে পড়ল মাঠে। তুমি আমাকে দেখাতে চাইলে স্থল পদ্ম গাছে কেমন সূর্য এসে বসে থাকে সকাল বেলায়, তার আগেই পাতা থেকে খসে পড়ল খারের শিশির। তারপর আমি তোমাকে দেখাতে চাইলাম আমার একান্ত নিজস্ব দুটি চোখ, তুমি চশমাটা নিয়ে আসি বলে সেই যে উঠে গেলে দ্রুত, আজ অবধি ফিরে এলে না। আমি দেখলাম ঘাসের উপর ফুটে আছে আমারই চোখগুলি, চোখের দলমণ্ডলে রক্তের আঁচ, চোখের ভিতর থেকে মাঘের শিশিরের মতো ঝরে যাচ্ছে ভালোবাসা। দেখলাম স্থলপদ্ম গাছের পাতায় পাতায় বিন্দু বিন্দু জমে আছে আমারই যাবতীয় নোনা উন্মাদনাগুলি, আর তুমি ঘরে বসে গোপন ডায়েরিতে লিখলে উন্মাদ বিকাশ এক বদ্ধ উন্মাদ। যে কোনো দিন রহস্যজনকভাবে আমার মৃত্যু হয়ে যেতে পারে, কেননা আমি তো প্রেমপত্র লিখতে শিখিনি, ফুলের সাহচর্য পাওয়ার ক্ষমতা তো আমার নেই, এবং শান্তিনিকেতন যেতে আমার প্রচণ্ড অনীহা। জ্যোৎস্না রাতে আমি কখনোই বনে যেতে চাই না, বরং নির্জন শ্মশানে চলে যাই। আমার মনে পড়ে যাচ্ছে, সব মনে পড়ে যাচ্ছে। মনে পড়ছে তোমার দুই ঠোঁটের ভয়াবহ ও নীল যৌনতা, মনে পড়ছে তোমার উষ্ণ প্রশ্বাস, পুরো চশমার ভিতর ফুলে থাকা তোমার চোখ, মনে পড়ছে পৌষমেলার মাটি মাখা তোমার আঙুলগুলি নখ, মনে পড়ছে তোমার শিশু দুই স্তন, রহস্যজনক খোলা চুল, উড়ুতে তোমার জন্মদাগ, পায়ের পাতায় পেরেক, মনে পড়ছে তোমার 206 হাড়ের পরিমাপ, রক্তের ভিতর সর্বনাশের জার্ম, কণ্ঠস্বর থেকে চুয়ে পড়া দিশি মদ, আর বারান্দায় ফেলে রাখা সাদা চশমা, লাল সোয়েটার, সবুজ কার্টে লেগে থাকা স্থলপদ্মের পাপড়িগুলি। শুধু মনে পড়ছে না তো তোমার নাম, মনে পড়ছে না তোমার হৃদয়ের কিছু ওজন আর ভালোবাসার জটিল ব্যাস। আসলে ধারালো খুরের উপর শুয়ে শুয়ে আমি এখন দেখি এক জারজ আকাশ, নীল বাতাসের ভিতর ফুটে উঠছে লোমশ ও দীর্ঘ এক হাত, তার নখে রক্ত,
আমার উপর ঝরে পড়ছে গ্রহাণুপুঞ্জ, অমৃত তারকাগুলি অর্থবহ সাইরেন বেজে চলেছে চারপাশে নিরর্থক, সৌর সন্তানের মতো আমার ত্যাগ। আমি ভাবছি কি ছিল, কি ছিল তোমার নাম, এক টানা ভেবে চলেছি তোমার হৃদয়ের ওজন আর ভালোবাসার কত ছিল ব্যাস। ভাবতে ভাবতে আমি হয়ে পড়ছি হত্যাকারী, হয়ে পড়ছি সশস্ত্র, এবং ধারালো এক চাকু দিয়ে লিখে চলেছি প্রেমপত্র, হত্যা করছি নিজেকেই।